আরে জেরি আসো হ্যান্ডশেক করি। মুয়া, তুমি দেখতে অনেক সুন্দর। এখন বিড়ালটা আমাকে দাও। আরে দাও। কি হলো দাও। এবার নাও, ভালো করে নাও। কি জেরি তুমি আমাকে ফেলে দিলে। আচ্ছা আসছি, এবার তোকে মেরেই ফেলবো। তোকে আমি পিছনে মারবো। আর বিড়াল তুই কোথায় দৌড়ে পালাবি। কি আমি কার উপরে বসে আছি, মাথা থেকে গেল বের হয়ে গেল রে। কি করা যায়, বুদ্ধি পেয়েছি। এই জেরি ওকে ওই অস্ত্র দিয়ে মেরে মাথা ফাটিয়ে দে। এই ওরে খালু রে, আমাকে মেরে ফেললো রে। এত দূরে খাবার খুঁজতে গেলাম, কেউ আমাকে কোনো খাবার দিল না। ওদিকে জানি না আমার বাচ্চা কি করছে। আরে টম, তুই আমার বাচ্চাদের কি করছিস? ওকে আমি দেব না, ও আমার সোনামণি। আমার বাচ্চা আমাকে দিয়ে দে বলছি। আচ্ছা দিচ্ছি, বাদ দাও দত ভাই। এই না তোমার খাবার। ধর, আমি এই খাবার খাই না। তোর কি মরার শখ হয়েছে নাকি? আরে এই তো তুই আমার খাবার এনেছিস, আমার গালে লাল পড়ে গেল। ওরে বাবা, কোথায় ফেলে দিলি? আরে এই তো বড় সুযোগ ডগের বাচ্চাকে নিয়ে নেওয়ার। আরে ডগের বাচ্চাকে দেখি গরুর হাতি যাচ্ছে, যাই ওর কাছে গিয়ে দেখি। আরে শোনো, আমার কাছে এসো। কি, আমি তো দেখি বাচ্চার পায়ের তলে পড়ে গেলাম। এ তো অনেক বুড়া বাচ্চা, আমি তো মারাই যাবো। এটাগুলো কোথা থেকে বাঁচলাম? এদেরকে কি করে সান্ত্বনা দেওয়া যায় তা ভেবে কিছুই পাচ্ছে না। আরে আইডিয়া, ওদেরকে গিটার বাজিয়ে গান শোনালে ওরা হয়তো অনেক খুশি হয়ে যাবে। আগুন বিড়ালের যন্ত্রণায় কিছু করার হচ্ছে না। ওই বেড়া যখনই আসে তখন আমার গুড় জ্বালিয়ে দেয়। এবার মাথা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এবার আমাকে কে মারবে? আরে এবার বুঝে আসলো রে। আমি হইলাম আগুন বিলাই, আমার সাথে যে লাগতে আসে তারে কইরা দিমু জানাই। আরে জেরি তুই? আমি হইলাম আগুন বিলাই, আমাকে দেখি সবাই ভয় পায়। আহা হা, যাই টমকে একটু ভয় দেখাই আসি। আগুন ধরে গেল রে, আমি চটি হয়ে গেলাম রে। আমার জীবন শেষ হয়ে গেল রে। ভাই রে মামা রে, আমার মাকিরি মাখিয়ে দিল রে। না, এই বিলাইকে সাহিস্তা করতে হবে। কি বলে জেরি, একটা বুদ্ধি তো। আরে আইডিয়া, টম পেয়েছি একটা বুদ্ধি, কানে কানে শোনে। আরে জেরি তুই তো অনেক ভালো বুদ্ধি দিতে পারিস। ওই টম, কথা বলিস না কেন? তোকে একটু ভেঙাই, তাও তো কথা বলে না। তোকে পাশা দিয়ে ঘষি, দাঁড় দিয়ে টান মারি। যে কি করিস তুই? শালার জেরি, তোকে আজ খেয়েই ফেলবো। তোর কত বড় সাহস। না থাক, আমি ভালো হয়ে গেছি। আমি ভালো হওয়ার প্রতিজ্ঞা নিয়েছি, তোকে আর খাবো না। শালা টমকে দেখি কিছুতেই রাগাতে পারছি না। ওকে যে করেই হোক রাগাতে হবে। কিভাবে রাগানো যায়? ও আইডিয়া, ওকে চুম্বক দিয়ে রাগাতে হবে। ওর গানের ভিতরে চুম্বকটা ভরে দেই। এবার দেখি শালা টম, তুমি রাগ না করে কতক্ষণ থাকতে পারো। আমি তোমাকে দেখি স্যার। আমি এবার লোহার পোশাক করে নিলাম। এবার তোমার কাছে আসতে থাকবো, তুমি কোনোভাবে ঠেকাতে পারবে না। সময় তোমার কাছে চলে আসবো। দেখছো লোহার কি পাওয়ার? তাই সবসময় আমি লোহার পোশাক পরে থাকবো। আর যে তোমার কাছে যাবো, চুম্বক আমাকে আকর্ষণ করে তোমার কাছে চলে যাবে। ওরে বাবা, আমি তোর মুখের ভিতরে ঢুকে গেলাম। ওরে বাবা, কি যন্ত্রণা! তা আমি হাল ছাড়বো না। আমি কখনোই হাল ছাড়তে পারি না। এটা আমার বেআইনি কাজ হবে। শালার জেরিকে নিয়ে কি রে করি? আমার কানে তোর কি এই কি চম্বুক? ও এই অবস্থা। দাঁড়া জেরি, তোকে এবার 12টা বাজাচ্ছি। তোকে আমি 12টা বাজিয়ে ছাড়বো। ওই টম, তুই ঠিক মতো চম্বুক রাখতে পারিস না? না, চম্বুক খালি আমাকে আকর্ষণ করে তোর কাছে নিয়ে আসে। এবার কিন্তু তোকে সত্যি সত্যি একদম মেরে ফেলবো, গলা টিপে একদম শেষ করে ফেলবো। আমার শয়তানের বুদ্ধির কাছে টম কি কোনো সময় পারে? এবার আমি সুপার গ্লু আঠা আমার পিছনের সাথে ঘষে রাখবো। টমের পাশা উপরে উঠে গেল কেন? আমি কাজ করতে পছন্দ করি, আমার অনেক কাজ আছে, তাই আমি কাজ করতে ভালোবাসি। সেই খেলে কি ঘুরতেছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। ওকে, আমি নিজেই কোথায় পড়ে গেলাম। ওরে বাবা রে, আমি নিজেই চর্চি হয়ে গেলাম রে। বাবা রে, খালু রে, নানা রে, আমাকে বাঁচাও রে। আমি এত ঘুরতেছি রে, আমি কি আর বাঁচবো না রে। আমার তো খুব মজা লাগছে। টম চোখের মতো ঘুরছে। যাই, ওর ঘোড়ার স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে আসি। ওরে চোদ্দ গোষ্ঠী রে, আমারে বাঁচা রে, আমি মরে গেলাম রে। কি মজা, তোমাকে কেউ বাঁচাবে না। তুমি চোখের মতো ঘোরো, আমি আছি।